ইন্ডিয়ান V3। এটার বাইকটার সমস্যা হচ্ছে 8000 কিলো চলছে, মোবাইল ফিল্টার পাল্টায়নি। 8000-এর মধ্যে একটা ওয়েল ফিল্টার চেঞ্জ করছে। ওয়েল ফিল্টারটা হচ্ছে এটা, এই যে ওয়েল ফিল্টার। সাউন্ড এই পরিমাণ বাজে হয়ে গেছে, এখন সাউন্ডটা এত বাজে অবস্থা। এখন এটা বাইকের সিলিন্ডার ব্লক চলে গেছে অলরেডি, সাউন্ড এত খিচড়ি অবস্থা। হঠাৎ চলতে চলতে এই বাইকটার এই অবস্থা। মোবিলও ঠিক ছিল, সব কিছু ছিল, মোবিলও চেঞ্জ হয়েছে। ইন্ডিয়ান বেজে গাড়ির সাউন্ডের অবস্থা এত বাজে অবস্থা, বলার বাইরে। মানে এটা এখন এমন বাজে অবস্থা, এটা হচ্ছে ইঞ্জিনের প্রবলেম, সাউন্ড দিচ্ছে। গাড়িটা এখনো খোলা হয়নি, করা হয়েছে। গাড়ি চলছে হচ্ছে 8000, গাড়ি চলছে হচ্ছে অ্যাভারেজ টোটালি চলছে 8400 এত কিলো। কিন্তু গাড়ির যা সাউন্ডের অবস্থা,